Hello dear students, how are you all? I hope you are all well by the great mercy of Allah. I am Shamim Ara Islam, lecturer in English of Kashinogu Degree College, Chodogram, Kumilla. Dear students, I am going to discuss today Unit 1, Lesson 1 from your English textbook, English for Today, The Unforgettable History. Let's start. Welcome to my class. Please stay with me. Dear students, at first, please guess what the picture about. What's the picture? And guess what the picture about. I think it's not so much hard for you. And I wish you all can guess what the picture about. Yes, you are right. This picture is about 7 March speech by Bangabandhu Sheikh Mujibur Rahman. Okay, dear students, now try to answer the questions. You can search the Google for your answer. Number 1. What do you know about Bangabandhu Sheikh Mujibur Rahman? 2. Where is he giving the space? 3. What was the time? 4. What is the significance of the space? 5. Have you ever heard this space? Where? So dear students, here you see a conversation between two students about 7th March speech. And from this space, from this conversation, you have a concept about the questions I gave you. And it will help to understand the question and what you guess yourself. Okay, let's start. Student 1. Look at the picture. A man is giving space in it. Can you tell me who is giving the space? Student 2. Certainly, I know the man. He is none but Bangabandhu Sheikh Mujibur Rahman. You are right. Please tell me what you know about him. He is our great leader. He is also the father of our nation. Right you are. Actually, we achieved our independence under his great leadership. Can you tell me where he is giving the speech? Of course, he is giving the speech at Racecourse Maidan. It is now called Sohrawardi Uddan. And when? On March 7 in 1971. Excellent. What is the significance of this piece? Can you say? This piece has great significance, I think, because it has given a direction to the people of our country for a war of independence. Right. Have you ever heard this piece? Yes, several times. Where? On television and radio. Also when it is played in the community on our national occasions. Thank you. Thank you very much for your discussion. Thank you too for your kind information. So dear students, this is the conversation between two students of our 7th March speech, and I think it will help you to understand the simple idea about 7th March speech and Bangabandhu Sheikh Mujibur Rahman. Let's go to the next slide. Okay, here you see the video of the space, and here you see the first part of the space. Please listen and then read the space here. Okay, dear students, now listen the space of this video and then
try to understand the translating part in English. Okay, let's start. আক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ অঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার আত্ম অধিকার চায়। Okay, now I'm reading the space in English. Try to understand it as you listen the space, the real space. I don't want to translate it in Bangla, as here you can listen the real space in Bangla. So just I'm reading the English part and you will try to relate or understand the meaning of the space. My brothers, I stand before you today with a heart overflowing with grief. You are fully aware of the events that are going on and understand their import. We have been trying to do our best to cope with the situation. And yet, unfortunately, the streets of Dhaka, Chittagong, Khulna, Rajshahi and Rangpur are awash with the blood of our brothers. The people of Bengal now want to be free. The people of Bengal now want to live. And the people of Bengal now want their rights. The students, I offer you to listen the video again as I just read the English part. And if you listen it again, then I think it will clear more to understand this piece, the first part of this piece. Okay, please listen again. খুব আক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ অঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার আত্ম অধিকার চায়। Okay, I think it will clear more than before. Here you see in this part, Bangabandhu Sheikh Mujibur Rahman want to express the situation of Dadin situation of Bengali people tortured by West Pakistani rulers, and what the Bengali people wanted then. He tries here to clear it, to express to the people what was the condition and what people actually wanted then. Okay, let's go to next part. At first listen and then we'll read. নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেন। আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা
আমরা সেখানে শ্রমতন্ত্র তৈরি করব এবং এই দেশকে আমরা গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, এই যে বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মনুষ্য নরনারীর আত্মহত্যার ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ অঙ্কিত করার ইতিহাস। ওকে, নাও আই এম রিডিং দিস পার্ট ইন ইংলিশ। What have we done that was wrong? After the elections, the people of Bangladesh voted as one for me, for the Awami League. We went to seat in the National Assembly, draft a constitution for ourselves there, and built our country. The people of this land would thereby get economic, political, and cultural freedom. But it is with regret that I have to report to you today that we have passed through 23 tragic years. Bengal's history of those years is full of stories of torture inflicted on our people, of bloodshed by them repeatedly. 23 years of a history of man and woman in agony. Okay, here students, you see, Bangabandhu Sheikh Mujibur Rahman here expressed the core theme of this part, I think, the history of 23 years, tragic years. Okay, as I offer you the first part to listen again here also, I am offering you to listen this part, the Bangla part, Bangla speech, the real speech by Sheikh Mujibur Rahman. Again, and it will clear your concept more than before. Okay. বাংলাদেশের মানুষ সম্পূর্ণ ভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেন। আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা সেখানে শ্রমতন্ত্র তৈরি করব এবং এই দেশকে আমরা গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মনুষ্য নরনারীর আত্মহত্যার ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ অঙ্কিত করার ইতিহাস। ওকে, যে স্টুডেন্টস, আই থিঙ্ক আফটার লিসনিং অফ দ্য রিয়েল স্পিচ, it will give you a more clear concept as you go through the English part. ami tomaderke repeatedly dubar kore shonachi ei karone je ingreji ongsho ta, je translated ongsho ta, karon ei boktobyo ta to banglay dewa hoyechilo, eta ingreji te onubad kora hoyeche, etake ami ar amar moto kore onubad করছি না, ভাবানুবাদ করছি না, কারণ আমি চাই যে তোমরা রিয়েল যে স্পেসটা সেটাই শোনো এবং সাথে ইংরেজিটা যখন দেখবে তোমাদের মাথায় তখন রিয়েল স্পেসটা থাকবে। এবং এটা তোমাদেরকে এই 7ই মার্চের ভাষণটা ধারণ করতে এবং বুঝতে অনেক বেশি সহযোগিতা করবে। আশা করছি তোমরা এটা প্রয়োজনে বারবার দেখে এবং বারবার পড়ে, বারবার শুনে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করবে। Okay, let's go to the next part. Now listen the third part of the speech. কি অন্যায় করেছিলাম, ইতিহাস, রক্ত দিয়ে রাজপথ অঙ্কিত করার ইতিহাস। 1952 সালে রক্ত দিয়েছি, 1954 সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গড়িতে বসতে পারি নাই,
1958 সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে 10 বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। 1976 সালে সৈয়দ হওয়ার আন্দোলনে 7ই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। 1969 আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। Okay, now I am reading this piece. Please listen attentively. The history of Bengal is the history of a people who have repeatedly made their highways crimson with their blood. We shed blood in 1952, even though we were the victors in the elections of 1954. We could not form a government then. In 1958, Ayub Khan declared martial law to enslave us for the next 10 years. In 1966, when he launched the six-point movement, our voice were shot dead on 7 June. When after the movement of 1969, Ayub Khan fell from power and Yahya Khan assumed the reins of the government, he declared that he would give us a constitution and restore democracy. We listened to him then. A lot has happened since and elections have taken place. As I did the two parts before, in this part also, I offer you to listen the video again, as you can relate the English part with the real Bengali piece here by Sheikh Mujibur Rahman. So please listen again. Okay, here also another line, a lot has happened since and elections have taken place. এরপর অনেক কিছু ঘটে গেল, নির্বাচন হলো, এই লাইনটা এখানে বাদ পড়েছে, তাই এটা আমি বাংলা করে দিলাম। এই তিনটা অংশের আমি সাথে সাথে দুবার করে তোমাদের ভিডিওটা দেখালাম বা বক্তব্যটা শোনালাম। এটার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমি হয়তো এটা বাংলা করতে গেলে কিছুটা ভাবানুবাদ হবে, এবং আমি চাচ্ছিলাম যে তোমরা সত্যিকার অর্থে যে বক্তব্যটা সেদিন দেয়া হয়েছিল এবং বঙ্গবন্ধু দিয়েছিলেন সেটা সরাসরি তোমরা শুনতে পাও, এবং ওটার যে অনুবাদটা করা হয়েছে ইংলিশে সেটার সাথে তোমরা রিলেট করো। এটা তোমাদের বড় মাথায় সত্যিকার যে বক্তব্যটা সেটা তখন থাকবে। তোমরা এটা তোমরা চাইলে বারবার করে যতক্ষণ পর্যন্ত তোমাদের ক্লিয়ার না হয় তোমরা রিপিটেডলি এটা শুনতে পারো, এবং স্পষ্ট বা তোমার কাছে পুরো ইংরেজির যে অংশটি আছে সেটার সাথে বাংলাটা পরিষ্কার ধারণা না হওয়া পর্যন্ত তুমি বারবার করে শুনতে পারো। এতে করে তোমাদের যে ছোটোখাটো যে বিষয়গুলো বুঝতে অসুবিধা হবে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। এখানে কিছু খুব বেশি নতুন শব্দ, কঠিন কিছু নেই বলেই মনে হয়েছে আমার। অল্প কিছু শব্দ এখানে আছে যেটা তোমাদের জন্য নতুন মনে হতে পারে, বা যেগুলো একটু কিছুটা কঠিনও মনে হতে পারে, বা কারোর জন্য মনে হতে পারে এটা বেশ সহজ। তো সেক্ষেত্রে আমি তোমাদের পরামর্শ দিব, বা তোমাদের যদি এছাড়াও আরও নতুন কোনো শব্দ জানার ইচ্ছে থাকে তোমরা অবশ্যই ডিকশনারি ইউজ করবে, এবং তোমরা সবচেয়ে বড় কথা নিজেরা অন্তত এক থেকে দুটো করে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে, তখন তোমাদের এই শব্দগুলো ভালো মনে থাকবে।
ওকে, উইথ দ্য ওয়ার্ডস অ্যান্ড ট্রাই টু গেস দ্য মিনিং ইউর সেলফ অ্যাট ফার্স্ট। প্রথমে পড়ে তুমি এটাকে অর্থগুলো নিজেই বোঝার চেষ্টা করবে এবং নিজেই এক সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে। ওভারফ্লোয়িং, সোয়েলিং আপ মানে আমরা উপচে পড়া অর্থে যেটাকে বলি, যেমন আমরা এখানে পেয়েছি যে ওভারফ্লোয়িং উইথ গ্রিফ, মানে বড় দুঃখ, ভারাক্রান্ত। আমরা যেখানে ছিলাম, ওভারফ্লোয়িং, সোয়েলিং আপ, উপচে পড়া, মানে কোনো কিছু নিয়ে মানুষ যখন অনেক বেশি, যেমন আমরা যদি একটা পাত্রে পানি রাখি, অনেক বেশি পানি দিতে থাকি, পানি উপচে পড়ে, সেটাকে আমরা বলি না উপচে পড়া। সেরকম অনেক বেশি আনন্দ কিংবা অনেক বেশি দুঃখ, তখন সেটাকে আমরা ভারাক্রান্ত, দুঃখের ক্ষেত্রে সাধারণত ভারাক্রান্ত বলি, সেটা ওভারফ্লোয়িং দিয়ে প্রকাশ করা হয়। যেমনটা আমরা বক্তব্যে দেখতে পেলাম যে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, এই যে এই কথাটা ওভারফ্লোয়িং, এই ভারাক্রান্ত অর্থে এখানে ব্যবহার হয়েছে। তো এটাকে আমরা সেন্টেন্স যেমন এভাবে করতে পারি, হি ইজ ওভারফ্লোয়িং উইথ জয়, সে খুব আনন্দে উদ্বেলিত, মানে তার আনন্দ একেবারে উপচে পড়ছে, এটা এখানে ওভারফ্লোয়িংটা আমরা ইউজ করতে পারি। সেটা উইথ জয়ের জায়গায় উইথ গ্রিফও হতে পারে। তো তোমরা নিজেরা আবার এটাকে ফলো করে নিজের মতো করে একটা সহজ করে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে, এতে করে তোমার মূল শব্দটা অনেক দিন পর্যন্ত মনে থাকবে। ইম্পোর্ট মিন সিগনিফিকেন্স, মানে কি গুরুত্বপূর্ণ বা কোর অংশ, যেটা কোর পার্ট। ট্রাই টু নো দ্য ইম্পোর্ট অফ দ্য ম্যাটার, যে বিষয়টির মূল বিষয় জায়গাটা বা গুরুত্বপূর্ণ অংশটি জানার চেষ্টা করো। সিগনিফিকেন্স, ইম্পোর্ট। অ্যাওয়াশ, অ্যা ফ্ল্যাশ। দ্য সোলজার ওয়াজ অ্যা ফ্ল্যাশড উইথ ব্লাড ইন দ্য ওয়ার, যে সৈনিকটিকে যুদ্ধে রক্তে রঞ্জিত হয়ে গেছিল। আমরা যে রক্তে রঞ্জিত হওয়া যে শব্দটা ব্যবহার করি, এটাকে অ্যাফ্ল্যাশ অর্থে এখানে ব্যবহার করেছে, অ্যাওয়াশ বা ফ্ল্যাশ। ইনফ্লিক্ট, ইম্পোজ। ডোন্ট ইনফ্লিক্ট হিম মেন্টাল টর্চার মো, হি ক্যান নট বদার। ইম্পোজ, কারোর উপর চাপ প্রয়োগ করা, প্রেশার ক্রিয়েট করা, চাপিয়ে দেয়া, ইম্পোজ, এই অর্থে আমরা ইনফ্লিক্টকে ব্যবহার করতে পারি। বা এখানে আমরা পেয়েছি যে অর্থে ডোন্ট ইনফ্লিক্ট হিম মেন্টাল টর্চার, তাকে খুব বেশি মানসিক আঘাত দিও না, সেটা নিতে পারবে না। হ্যাঁ, এই অর্থে আমরা এখানে ইম্পোজকে ব্যবহার করলাম। অ্যাগোনি, ইন্টেন্স মেন্টাল সাফারিং অর টর্মেন্ট, খুব বেশি মানসিক কষ্ট যখন কারোর উপর চাপিয়ে দেওয়া হয়, টর্মেন্ট। যেমন এখানে বাঙালিদের ওপর যে অত্যাচার করা হয়েছিল, তৎকালীন মানে পূর্ব পাকিস্তানের লোকদের উপর পশ্চিম পাকিস্তানি বা শাসকরা যে টর্চারটা করেছে, সে ইন্টেন্স মেন্টাল সাফারিং, এটাকে আমরা এখানে অ্যাগোনি হিসেবে পাচ্ছি। দ্য ম্যান ইজ টায়ার্ড অফ অ্যাগোনি, নাও হি ওয়ান্টস রিলিফ, যে লোকটিকে মানসিক এই যন্ত্রণায় সে ক্লান্ত, এখন সে মুক্তি চায়। তো এরকম একই রকম নয়, তো বিভিন্নভাবে চেষ্টা করবে যে নিজে সেন্টেন্স তৈরি করতে, তাহলে সেক্ষেত্রে আমাদের মূল যে শব্দগুলো সেগুলো অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে, মনে থাকবে। ওকে, নেক্সট, হিয়ার ফ্রম দিস থ্রি পার্টস, আমরা এখানে প্রথম দুটো পার্ট, হোয়াট আর দ্য টু মেইন পার্টস অফ দিস পিস, এখানে একটা প্রশ্ন করা হয়েছে যে দুটো মেইন পার্টস অফ দিস পিসটার মধ্যে আমরা এখানে কী পাই। দ্য টু মেইন পার্টস অফ দিস পিস আর দ্য ডিসকাশন about the oppression and injustice of the West Pakistani rulers and the way forward for the emancipation of the Bengal people. এখানে কি পাচ্ছি, যে দুটো পার্টের মধ্যে আমরা যে ডিসকাশনটা পাই, যে অ্যাবাউট দ্য অপারেশন ইনজাস্টিস অফ দ্য ওয়েস্ট পাকিস্তানি রুলার, মধ্যে পশ্চিম পাকিস্তানি বা পশ্চিম পাকিস্তানি যে শাসকরা ছিলেন, তারা কী করেছেন, অ্যাবাউট দ্য অপারেশন ইনজাস্টিস, অন্যায়, অবিচার, অত্যাচার চাপিয়ে দেওয়া হয়েছিল কাদের উপর, পূর্ব পাকিস্তানিদের উপর। অ্যান্ড দ্য ওয়ে ফরওয়ার্ড ফর দ্য ইমানসিপেশন অফ দ্য বেঙ্গলি পিপল, মানে পূর্ব পাকিস্তানি যারা ছিলেন তারাই হচ্ছে বেঙ্গলি পিপল। তো তাদের উপর যে অত্যাচার এবং যে অবিচার চাপিয়ে দেওয়া হয়েছে, মূলত সেই কথাগুলো, এই দুটো অংশই মূলত আমরা এই স্পিচ যে তিনটা পার্ট আমরা পড়েছি, এখানে এই বিষয়গুলো খুব বেশি পরিমাণে এসেছে এবং বঙ্গবন্ধু তার বক্তব্যে এই বিষয়গুলো তুলে নিয়ে এসেছেন। Why does Bangabandhu say that the 23 years of the history
with Pakistan is a history of repression and bloodshed. আমরা এখানে যে ইয়েটা পাচ্ছি যে বঙ্গবন্ধু আমরা দেখেছি না যে দ্বিতীয় পার্টটাতে যে 23 বছরের ইতিহাসের কথা তিনি যে উল্লেখ করেছেন, যে 23 বছরের ইতিহাস সেটা কী ছিল, বাঙালির উপর যে অত্যাচারের ইতিহাস ছিল, তো সেখানে তিনি আসলে এই কথাগুলো দিয়ে কি বুঝিয়েছেন এটা আমরা এখানে একটু ব্যাখ্যা করে দেখি। ফ্রম 1947 to 1970 innumerable Bengalis were killed and tortured inhumanly by the Pakistani autocratic rulers. আমরা 1947-47 থেকে 70 পর্যন্ত অসংখ্য বাঙালিকে হত্যা করতে দেখেছি এবং তাদেরকেও তাদের প্রতি অমানবিকভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং করেছেন তৎকালীন সেই রূঢ় পাকিস্তানি শাসকরা। উই দ্য বাঙালিজ শেড ব্লাড ইন 1952, আমরা বাঙালিরা 1952 সালে আমাদের রক্ত দিয়েছি, অ্যাট দ্য টাইম অফ দ্য ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, যখন ভাষা আন্দোলন হলো। ইন 1954 উই ওয়ার দ্য উইনার ইন দ্য ইলেকশনস, 1954 সালে আমরা নির্বাচনে জয়ী হয়েছি, বাট উই কুড নট ফর্ম আ গভর্নমেন্ট, কিন্তু আমরা কি সরকার গঠন করতে পারিনি, রাদার উই আর এনস্লেভড বাই আইয়ুব খান ফর 10 ইয়ার্স, উল্টো আমরা আইয়ুব খানের শাসন আমলে তাদের আমরা দাসত্ব গ্রহণ করেছিলাম, দাসত্ব গ্রহণ করতে বাধ্য করা হয়েছে তখন 10 বছরের জন্য। ইন 1966 ওয়েন দ্য 6-পয়েন্ট মুভমেন্ট ওয়াজ লঞ্চড, যখন 1966 সালে 6 দফা আন্দোলন ঘোষণা হলো, আওয়ার পিপল ওয়ার শট ড্যাড অন 7 জুন, এবং 7 জুন তখন আমাদের এই বাংলার মানুষকে হত্যা করা হয়, গুলিবিদ্ধ করা হয়। অ্যাগেন আ লট অফ কিলিং হ্যাপেন্ড আফটার দ্য ইলেকশনস ইন 1970, এবং 1970 সালে নির্বাচনের পরেও অনেক হত্যা হয়েছিল। ফর অল দিস রিজনস বঙ্গবন্ধু সেইজ দ্যাট দ্য 23 ইয়ার্স অফ আর হিস্ট্রি উইথ পাকিস্তান ইজ এ হিস্ট্রি অফ রিপ্রেশন অ্যান্ড ব্লাডশেড। এই জন্যই বঙ্গবন্ধু বলেছেন যে 23 বছরের ইতিহাস হচ্ছে আমাদের অত্যাচারের ইতিহাস, আমাদের রক্ত দানের ইতিহাস, রক্ত যে রক্তে রঞ্জিত হওয়ার ইতিহাস। এই কথাটা আসলে এই জন্যই আসছে যে 1947 থেকে 1970 পর্যন্ত তিনি যে অত্যাচার হয়েছে সে সময়টাই আসলে বর্ণনা করেছেন। মূলত আমরা এই দুটো প্রশ্নের মধ্যে দিয়ে আসলে তিনটা যে পার্টটা স্পিচটা আমরা আমাদের পরবর্তী ক্লাসগুলোতেও আমরা পুরোটা শেষ করব, স্পিচ যে কয়টা ক্লাসে আসে সেটা 3 পার্ট করে হতে পারে বা সেটা একটু অধিকও হতে পারে। তো তোমরা তাহলে আমরা যে 3টা পার্ট আজকে করলাম, এরপরে আমরা 4th পার্ট থেকে 4th যে পার্ট আছে সেখান থেকে পরবর্তী ক্লাসে যাব। আর এই এই দুটো প্রশ্নের মধ্যে আশা করি তোমাদের এই 3টা পার্ট আরও ক্লিয়ারলি বোঝা হয়ে যাবে। তো এরপর তোমাদের ইভ্যালুয়েশনের জন্য একটা কাজ দিচ্ছি, সেটা তোমরা করবে, রিড দ্য 1st 3 পার্টস অফ দিস পিস অ্যাগেন অ্যাগেন, যে 3টা পার্ট আজকে করালাম সেটা বারবার পড়ো, শুধু পড়বে না শুনবেও। হ্যাঁ, এটা আমি উল্লেখ না করলেও এটা তুমি শুনবে বারবার, এবং সেটা রিলেট করার চেষ্টা করবে বা যে ট্রান্সলেট করা হয়েছে ইংলিশে সেটা বোঝার চেষ্টা করবে। ট্রাই টু সে দ্য স্পিচ ইউর সেলফ, এবং স্পিচটা তারপর নিজে তুমি বলার চেষ্টা করবে, রেকর্ড, সবচেয়ে ভালো তুমি সেটা রেকর্ড করবে অ্যান্ড লিসেন, এবং তোমার নিজের রেকর্ডটা তুমি শুনবে। এতে করে যে স্পিচটা, এটা কিন্তু খুব বিখ্যাত একটি স্পিচ এবং আজকের দিনের কিন্তু গবেষণার বিষয়, শুধু আমাদের দেশে এটা যে আমাদের দেশেই যে শুধু সীমাবদ্ধ তা নয়, সারা বিশ্বে সমাদৃত এই 7ই মার্চের ভাষণ, ঐতিহাসিক ভাষণ, এই ভাষণটি তাই তুমি চেষ্টা করবে, বাংলাতে তো বটেই, ইংলিশও একটু বলার চেষ্টা করবে এবং রেকর্ড করে সেটা নিজেই শুনবে, তাতে করে তোমার প্রোনাউন্সিয়েশনটা ক্লিয়ার হবে এবং একই সাথে তোমার স্পিচটাও তোমার অনেক ধারণ করা হবে, তোমার নিজের জানা হবে। তো আজ এইটুকুই, That's all for today. Thank you.